বাঘের আত্মীয় বিয়ে কাণ্ড। বাঘ গম্ভীর গলায়, বুক চাপড়াতে চাপড়াতে, হায় হায় হায়, এ কি সর্বনাশ হলো রে আমার। আমি বাঘ, বনের রাজা, অথচ আমার ফুপু, আমার বড় বোন, ছোট বোন, এমনকি একমাত্র মেয়ে, সবাই পালিয়ে গিয়ে এক একটা সার্কাস বানিয়ে ফেলল। ভাবো তো, রাজকীয় পরিবারের সদস্যরা এখন ভাল্লুকের কোল, বানরের লেজ, শিয়ালের ধূর্তামি আর গাধার কান ধরে সংসার করছে। ওরে বাবা, আমার রাজকীয় ইজ্জতপত্তর সব মাটিতে মিশে গেল। এখন আমি কার সামনে দাঁড়াবো বলো? মানুষ আমাকে আর বাঘ বলবে না, বলবে শ্বশুর গাধা। ভাল্লুক, ওহে বাঘ ভাই, শান্ত হও। তোমার ফুপুর জীবন এখন মধুতে ভরে গেছে। আগে ছিল শুধু রাজকীয় হাকডাক, আমি বাঘের আত্মীয়া, আমাকে সালাম দাও। এখন সে বলে, আমার ভাল্লুক বরকে মধু দাও, আর আমার জন্য গরম চা আনো। হা হা হা। ফুপু গর্বিত ভঙ্গিতে, ঠিক তাই। আগে তোমাদের বাঘ পরিবারে থাকতাম, যেখানে সারাদিন শুধু গর্জন গর্জন। ঘুমাতে গেলেও শুনতে হতো গরর। এখন রাতে ভাল্লুক যখন নাক ডাকে, আমি ভাবি, আহা, কি মিষ্টি সুর, যেন বনজঙ্গলের রেডিও চালু হয়েছে। ওরে বাবা, আমি তো এখন গান শুনে ঘুমাই। বাঘ রাগে ফেটে, রেডিও নয়, সেটা হচ্ছে লাউডস্পিকার। তাও আবার ফাটা মাইক। বাঘ হতাশ হয়ে, তারপর আমার বড় বোনের কাণ্ড তো শোনো। সে আবার বানরের সাথে পালিয়েছে। এখন বাঘিনীর রূপকথার রানী হওয়ার কথা ছিল, অথচ এখন সে কলা খেয়ে খেয়ে দাঁত মাজছে। ভাবো তো, রাজকীয় বাঘিনী এখন বানরের উকুন ধরার ব্যবসা করছে। বানর নাচতে নাচতে, ওহে বাঘ ভাই, তোমার বড় বোন কিন্তু একেবারে খুশিতে আকাশে ভাসছে। আমি যখন গাছের ডালে লাফাই, সে ভাবে আমি তার জন্য অ্যারোবিক্স করছি। আমি যখন উল্টা হয়ে ঝুলি, সে ভাবে আমি নাকি তার জন্য যোগব্যায়াম শো করছি। আহা, সংসারটা এখন সার্কাসের মতো মজার। বড় বোন গেয়ে গেয়ে, হ্যাঁ গো ভাই, আমি তো সুখে আছি। বাঘ হয়ে তুমি শুধু ভয় দেখাও, গরর। কিন্তু আমার বানর বর প্রতিদিন গান গেয়ে বলে, ওগো বাঘিনী রানী, তুমি আমার কলার খোসা কুইন। আহা, কি মিষ্টি। আমি হাসতে হাসতে পেট ব্যথায় মরছি। বাঘ হাত উঁচু করে। আর ছোট বোন তো গেল শিয়ালের সাথে। শিয়াল মানে ধান্দাবাজির ফ্যাক্টরি। ওর মাথায় সবসময় খেলা, কিভাবে বোকা বানিয়ে লাভ কাটা যায়। এখন আমার ছোট বোন নিশ্চয়ই শিয়ালের সাথে বসে বসে চালাকি ট্রেনিং সেন্টার খুলেছে। শিয়াল চালাকি হাসি দিয়ে, এই যে বাঘ ভাই, একেবারে ভুল বলছো। আমি তোমার ছোট বোনকে রাজকুমারীর মতো রাখছি। আমি যখন লেজ দুলাই, সে ভাবে আমি নাচছি। আমি যখন মুরগি চুরি করি, সে ভাবে আমি বীরপুরুষ। আর আমি যখন মিথ্যে গল্প বানাই, সে ভাবে আমি কবি। আহা, কি প্রেম। ছোট বোন লজ্জা মাখা। হ্যাঁ ভাই, আমি তো এখন রোমান্টিক স্বর্গে আছি। শিয়াল আমাকে মধুরী বলে ডাকে। আমি যখন রাগ করি, সে বলে, ওগো আমার মিষ্টি আম, তোমার রাগও কি মিষ্টি নয়? বলো তো ভাই, বাঘের গর্জনের চেয়ে এই কথাগুলো কি শুনতে মন্দ লাগে? বাঘের মেয়ে ও গাধা। বাঘ, আর আমার মেয়ের কাণ্ডটা তো চরম লজ্জার। সে গাধার সাথে পালিয়েছে। ওরে আল্লাহ, এখন তো সবাই বলবে বাঘের জামাই এক গাধা। ভাবো তো, গাধা সারাদিন ই ই ই ই ই ওর করে চেঁচাবে, আমার মেয়েটা তো একদিনেই কানে তুলা ভরে বসবে। গাধা গলা ছেড়ে ডাকতে ডাকতে, শ্বশুর মশাই, আমি গাধা হলেও প্রেমে আমি সিংহ। আমি যখন ই ই ই ই ই করি,
তোমার মেয়ে ভাবে আমি প্রেমের গান গাইছি। আমি যখন লাথি মারি, সে ভাবে আমি ডান্স করছি। আহা, কি রোমাঞ্চ! বাঘের মেয়ে লাজুক ভাবে, বাবা, তুমি শুধু ভয় দেখাও। কিন্তু আমার বর গাধা খুবই আর্টিস্ট। সে গান গায়, নাচে, কবিতা শোনায়, সবই একসাথে করে। আমি যখন একা থাকি, তখন সে বলে, ই ই ই ই ই ই ই ই, আমার হৃদয় শুধু তোমার জন্য। আহা বাবা, এমন বর কি সহজে পাওয়া যায়? বাঘ হাহাকার করে, হায় হায় হায়, এ কি সর্বনাশ হলো! আমার ফুপু গেল ভাল্লুকের সাথে, বড় বোন গেল বানরের সাথে, ছোট বোন গেল শিয়ালের সাথে, আর আমার একমাত্র মেয়ে গেল গাধার সাথে। এখন আমি বাঘ হয়ে একা রাজকীয় সিংহাসনে বসে আছি। জনগণ আমাকে বাঘ নয়, বরং বলবে গাধার শ্বশুর।